আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আপনাদের জন্য যে মেডিসিনটির রিভিউ নিয়ে এসেছি সেটি হচ্ছে ডিভাস। এটি ড্রাগ ইন্টারন্যাশনালের একটি কাশির সিরাপ, হার্বাল কাশির সিরাপ। তো বন্ধুরা, আজকে আমরা ভিডিওতে জানতে পারবো এই কাশির সিরাপের গুণাগুণ, কখন কিভাবে সেবন করবেন। তো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে বলতে চাই, যারা আমার এই চ্যানেলে নতুন, চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ডিভাস সিরাপটি হচ্ছে একটি তন্দ্রাচ্ছন্ন মুক্ত হার্বাল কফ সিরাপ। আমরা সাধারণত দেখে থাকি এই বর্তমানে করোনার সময় অনেকেরই আছে বেঁধে যাওয়া কফ, অনেকে পরে বিভিন্ন ধরনের কাশির সিরাপ খায়, কাশির সিরাপ খেয়েও ভালো হচ্ছে না। তো আমরা এইটা ট্রাই করে দেখতে পারি, যাদের গলার স্বর ভেঙে যায়, বুকের যে একটা চাপ হয়, তাদের জন্য এই ডিভাস সিরাপটি একটা আদর্শ সিরাপ হবে। নিকটস্থ যে কোনো ফার্মেসি থেকে ক্রয় করতে পারেন। এর বর্তমান মূল্য মাত্র 70 টাকা প্রতি সিরাপ। আপনারা আপনাদের নিকটস্থ ফার্মেসি থেকে এই ডিভাস সিরাপটি ক্রয় করতে পারেন। একটি 100 ml এর একটি প্যাকে পাওয়া যাচ্ছে। প্রতিবার সেবনের পূর্বে আপনারা এই বোতলটিকে ভালোভাবে ঝাঁকিয়ে ব্যবহার করবেন এবং এর ডোজ হচ্ছে, সেবন মাত্রা হচ্ছে 12 বছরের কম বয়সী শিশুরা 1 থেকে 2 চামচ করে দিনে 2 থেকে 3 বার গ্রহণ করবেন এবং প্রাপ্তবয়স্করা 3 চামচ করে গ্রহণ করবেন 2 থেকে 3 বার। কাশির সিরাপটির একটি আলাদা একটি গুণ আছে, যেটি হচ্ছে আপনারা যারা বিভিন্ন মিল কলকারখানায় কাজ করে থাকেন বা কর্মজীবী আছেন, তাদের জন্য এটি একটি দারুণ কাজ হবে। যেহেতু এটা তন্দ্রাচ্ছন্ন মুক্ত, কাজের সময় ঝিমুনি ভাব বা ঘুম ঘুম ভাব আসবে না, সেক্ষেত্রে কাশির সিরাপ হিসেবে এটি আপনাদের জন্য ভালো হবে। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।